এমনকি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে। মার্ডারটা হয়েছে সকাল 8টা 9 নাগাদ, লোকাল অফিসিয়ালরা তাই বলছে। চলুন দেখে নি কি প্রবলেম হচ্ছে সেখানে। আমাদের প্রতিনিধি ওখানেই দাঁড়িয়ে আছে। মিস্টার সান্যাল, ভালো করে দেখুন এই লোকটাকে। এই লোকটা মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে ওদের সাবান ডলে। ভালো করে দেখুন এই ছেলেটাকে। এই ছেলেটা মেয়েদের স্কুলের আর কোচিং এর সামনে দাঁড়িয়ে খাবারকে ফাঁদে আর বন্ধ করে দেয়। সাবধানে থাকবে। ভালো করে দেখুন এই কাপড়কে, যারা সরস্বতী পুজোর ভ্যালেন্টাইন্স ডে দিন নাক ফুটে অন্য কাপড়দের গায়ে ছুঁড়ে মারছে। আপনারা কিন্তু সাবধানে থাকবেন। পরে দেখবো এটা, এরপরে দেখবো, এরপরে দেখা হবে।